আজকের ভিডিওটি হচ্ছে মাদারবোর্ড রিপেয়ার নিয়ে। অনেক মাদারবোর্ড রয়েছে যে র্যামের বিপ করে কিন্তু ডিসপ্লে দেয় না। নো ডিসপ্লে মাদারবোর্ড রিপেয়ার নিয়ে যে কিছুক্ষণ বিপ করার পর রিস্টার্ট হয়। আমাকে অনেকজনে ফোনে বলে যে ভাই মাদারবোর্ড চলে কিন্তু রিস্টার্ট হওয়ার পর বিপ করার পর আর চলে না। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কি করেন? আসলে আমরা এই ধরনের সমস্যা হলে আমরাও কাজ করি। এই ধরনের সমস্যা আমরাও, এটা কমন সমস্যা, কিন্তু প্রসেসর লাইন পাই কিন্তু কোনো ডিসপ্লে দেয় না। অর্থাৎ র্যাম সেকশনও কিন্তু সঠিক ভুল থাকবে, র্যাম সেকশনও 1.5 ভুল থাকে। এই ধরনের এটি হচ্ছে কমন একটি সমস্যা এবং কোডিং থেকে 1515 ডিব্যাক কোডে। তো আপনারা দেখেন যে লক্ষ্য করেন আমরা আবার রিস্টার্ট দিচ্ছি এবং বিপ করতেছে কিন্তু কোডিং 1515 করতেছে, এর চেয়ে আর কিন্তু কোডিং বেশি করতেছে। তো কোডিংয়ে লক্ষ্য করেন। তো এটি হচ্ছে একটি কমন একটি সমস্যা। এই সমস্যা নিয়ে এটি হচ্ছে মাদারবোর্ডে খুবই কম, বেশিরভাগ সমস্যা হয়ে থাকে যে র্যাম চলট পায় না। তো আপনারা অন্য র্যাম চলট থেকে বা অন্য র্যাম যতই চেঞ্জ করেন না কিন্তু সমাধান পাবেন না। তো আমরা অন্য র্যামটিও লাগাচ্ছি, তো এই ধরনের সমস্যা থেকে আমরা সলভ পাচ্ছি না। তো এটি হচ্ছে বিপ বিপ করে আর কি। অনেকজনে ইউটিউবে সার্চ করে যে মাদারবোর্ডে বিপ করে কিন্তু ডিসপ্লে দেয় না। এটি হচ্ছে কমন একটি সমস্যা। এটি মাদারবোর্ড রিপেয়ারের একটি কমন সমস্যা। যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, কেননা আমরা এই রিলেটিভ ভিডিও আমরা দিয়ে থাকি। এবং যারা নতুন আজকের ভিডিওটি দেখছেন আগের ভিডিওগুলো দেখে আসবেন। আগে কিন্তু আমরা মেন চিপসেরও কাজ করে থাকি, শুধু ভিডিওর মাঝখানে এইটুকু দেখাই না, আমরা কিন্তু মেন চিপসেরও কাজ করে থাকি। আর ভাই ভিডিও করতে গিয়ে কাজের জন্য অনেক ব্যস্ত থাকি, কাজে এতটা ব্যস্ত থাকি ভিডিও করতেই পারি না। আর মাদারবোর্ড প্রাইজের ভিডিও, পিসি বিল্ডের ভিডিও দেবো কীভাবে? অফকোর্স একটা প্রত্যেক দিন প্রতিনিয়ত এখন আমরা ভিডিও দেব, প্রাইজের ভিডিওগুলো দেবো, আমাদের চ্যানেলের র্যাঙ্কটি হারাচ্ছে এদিক থেকে। তো আমরা কিন্তু র্যাম দেখতে পারছেন, আমরা কিন্তু র্যাম এবং র্যাম চলার পরপর আমরা চেঞ্জ করতেছি কিন্তু তারপরও ডিপ করতেছি। তো এটা হচ্ছে একটি কমন সমস্যা, যে কোনো মাদারবোর্ডের একটি কমন সমস্যা। এই সমস্যা হলে আপনারা কি করবেন সেটা হচ্ছে প্রশ্ন। এই সমস্যা হলে ধরে নিতে হবে যে আপনাদের মাদারবোর্ডের সমস্যা, এবং এই সমস্যাটা প্রায় সময় দেখা যায় একটু প্রসেসর থেকেও সমস্যা দিয়ে থাকে। তো প্রসেসরটা কিন্তু আমাদের অনেক ভালো, কারণ আমাদের চেক দেওয়া প্রসেসর, তো আমাদের প্রসেসর কাস্টমারের প্রসেসরটা আমরা চেক করে নিয়েছি। এই সমস্যাটা হয় প্রসেসর থেকে, মেন চিপ থেকে এবং বায়োস থেকে এবং ভিআরএম আইসি থেকে, পিডাব্লিউএম আইসি থেকে এবং ড্রাইভার আইসি থেকে এই ধরনের সমস্যা হয়। তো এখন বুঝবেন, এখন আপনারা বলবেন যে এই ধরনের সমস্যাটা আমরা কিভাবে বুঝবো যে কোন আইসি থেকে। সেটার জন্য আপনাদেরকে কোর্স করতে হবে, সেটার জন্য আপনারা কোর্স করতে পারবেন আমাদের ল্যাব থেকে। আপনাদের ল্যাবে আপনারা কোর্স করবেন। তো আমরা এই যে মাদারবোর্ডের আমরা কিন্তু ফাইন আর্ট করে ফেলছি। তো মাদারবোর্ডের এই যে ড্রাইভার আইসিটির সমস্যা, তো এই ড্রাইভার আইসিটি আমরা এখন চেঞ্জ করব। আর কিভাবে বুঝলাম যে ড্রাইভার আইসিটি কত নাম্বার কত পিনে এবং রিসেট ভোল্ট দিবে আর কত নাম্বার পিন থেকে কি ধরনের সমস্যা হবে, এটার জন্য আপনারা কোর্স করবেন। আর যাদের এই ধরনের সমস্যা তারা আপনারা মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে পারেন। তো আমরা সুন্দরভাবে আমরা মাদারবোর্ডগুলো আপনাদের যে যেখান থেকে আছেন কুরিয়ার করে আপনারা পাঠিয়ে দিতে পারেন। এছাড়া যারা আমাদের আগে কাজ করে নিয়েছেন, আগে আমাদের ল্যাবে কাজ করে নিয়েছেন, তারা আপনারা প্রতিনিয়ত কমেন্ট করতে পারেন যে আপনাদের কাজগুলো কেমন। এবং যারা মাদারবোর্ডগুলো রিপেয়ার করে নিয়েছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট করবেন। এছাড়া যারা কাজ শিখতে চাচ্ছেন এবং কাজ করে আমাদের ল্যাব থেকে কাজ শিখে, অনলাইনে কাজ শিখে আপনারা কীরকম কাজ করতে পারেন তারাও আপনারা কমেন্ট করবেন। তো আমরা সারা বাংলাদেশে এই ধরনের আইসিগুলো কাজ করতেছি। তো এখন আমরা মাদারবোর্ডটি চালু করেছি, মাদারবোর্ডটি কাজ করে নিলাম। এখন আমরা এই যে দেখেন মাদারবোর্ডটির কোডিং চেঞ্জ হচ্ছে। তো মাদারবোর্ডটি কোডিং চেঞ্জ হচ্ছে এবং মাদারবোর্ডটি ডিসপ্লেও দিচ্ছে। এটা কত নাম্বার? এইটুকু সমস্যার জন্য আমরা মাদারবোর্ডগুলো ফেলে দেই এবং আমরা অনেক জায়গায় ফেলে দেই এবং মাদারবোর্ডগুলো নতুন একটি মাদারবোর্ড লাগিয়ে দেই। তো এইটুকু সমস্যার জন্য আমরা এই ধরনের কাজ করে থাকি।
আমাদের ল্যাব থেকে আপনারা মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে পারেন। এছাড়া আমাদের ল্যাবে আপনারা কোর্স করতে পারেন। এছাড়া আমাদের ল্যাব থেকে আপনারা আপডেট যে মাদারবোর্ডের প্রাইজে ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাদারবোর্ডগুলো সেল করতেছি। দেখেন আমাদের মাদারবোর্ডটি এখন কোনো ধরনের বিপ করতেছে না, তো ডিসপ্লে দিয়ে দিচ্ছে। একবার বিপ করলে ডিসপ্লে দিতে থাকে। তো 1515 কোডিং করার পরে র্যাম সলিড পায় না, এই ধরনের সমস্যা। এখন আমরা যেটাই র্যাম লাগাবো, আপনারা দেখতে পাচ্ছেন এর আগে এই র্যামগুলোও আমরা লাগাইছি। তো আপনারা একটু ভিডিওটা সুন্দরভাবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন। তো ঠিক ওই র্যামগুলো লাগাচ্ছি, এখন র্যামগুলো পাচ্ছে এবং কোডিংও চেঞ্জ করতেছে। আর যারা নতুন যারা কাস্টমার রয়েছেন তারা তো বুঝতে পারবেন না, যারা এই মাদারবোর্ড নিয়ে লেখাপড়া করছেন তারা তো জানেন, বুঝতে পারেন কোডিংটা কী জিনিস, তারা দেখতে পারেন এবং চেক করার জন্য আপনারা ভিডিওগুলো রিপ্লে করতে পারেন। তো যখন ওয়ানবার বিপ করতেছে তখন ভাববেন যে মাদারবোর্ড ডিসপ্লে দিয়ে দিচ্ছে। তো এইটুকু সমস্যার জন্য আমরা মাদারবোর্ডগুলো ফেলিয়ে দিই। তো যাদের সমস্যা তারা আমাদের ল্যাবের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো। তো এই নাম্বারে আপনারা ফোন করে আপনারা রিপেয়ারের কাজ করে নিতে পারেন। তো এই ধরনের মাদারবোর্ডের আমরা কাজ করে দিই। এই মাদারবোর্ডটি এর আগেও কাউকে দেখাইছে, কারণ আরটিসি ক্রিস্টালটিও চেঞ্জ। আর আমরা অনেক মাদারবোর্ড রিপেয়ার করে থাকি, ল্যাপটপ এবং ডেস্কটপ রিপেয়ার করে থাকি। তো যাদের সমস্যা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। ধন্যবাদ।